কয়েকদিনের বৃষ্টিতে শরীয়তপুরের আগাম শীতকালীন শাক সবজির ব্যাপক ক্ষতি হয়েছে চলতি বছরে একাধিকবার ফসল নষ্ট হওয়ায় ক্ষতির মুখে চাষিরা ঘুরে দাঁড়াতে নতুন করে চাষাবাদ শুরু করেছেন তারা এ বিষয়ে বিস্তারিত জানাতে শরীয়তপুরের জাজিরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী মনিরুজ্জামান মনির বৃষ্টিতে কি পরিমাণে জমির শীতকালীন সবজির ক্ষতি হয়েছে জানাবেন নাফি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে যে শুধুমাত্র সেপ্টেম্বর মাসের এই টানা বৃষ্টিতেই কিন্তু শরীয়তপুরের একশো একত্রিশ হেক্টর জমির আগাম যে শাকসবজি ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর বাজার মূল্য তারা বলছেন যে পাঁচ কোটি আটান্ন লাখ আটচল্লিশ হাজার টাকা মূল্যের এই ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে এর আগেও কিন্তু আগস্টে যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাতেও কিন্তু এই জাজিরা শরিয়তপুরের চারশো বিয়াল্লিশ হেক্টর জমি পানিতে নিমজ্জিত হয়েছিল সেই সময় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল তো ধাপে ধাপে কিন্তু শরীয়তপুরের এই আগাম শাকসবজি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক কিন্তু বেশ দিশেহারা হয়ে পড়েছেন শরীয়তপুরে কৃষক সাধারণত শীতের আগেই একটু বাড়তি লাভের আশা কিন্তু তারা প্রতি বছরে আগাম শাকসবজি রোপণ করে থাকেন আমরা দেখেছি যে লাল শাক মুলা শাক ধনেপাতা টমেটো লাউ বেগুন করলা এবং আমরা দেখছি শশাও কিন্তু তারা চাষাবাদ করে থাকে এবং খেত ভরেই কিন্তু এই সকল সবজি এই মুহূর্তে থাকার কথা ছিল এবং এগুলো বাজারে বিক্রি করার উপযোগী হওয়ার কথা ছিল কিন্তু এই দাপে দাপের বৃষ্টির কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা কিন্তু অনেকটা निराश হয়ে পড়েছেন অনেকে আবার কিন্তু চাষাবাদ শুরু করেছেন তবে তারা বলছেন যে আবহাওয়া অধিদপ্তর এই মাসে আরেকটি পূর্বাভাস রয়েছে যে আহ লঘুচাপ হতে পারে এবং টানা কয়েকদিন বৃষ্টিপাত হতে পারে সেজন্য তারা কিন্তু অনেকেই মাঠে এই বৃষ্টিপাত দেখে নামবেন এবং চাষাবাদ শুরু করবেন তো এক কথায় যদি আমরা বলি যে এই গত কয়েকদিনের বৃষ্টিতেই কিন্তু শরীয়তপুরের আগাম শীতকালীন শাকসবজির ক্ষতিগ্রস্ত হচ্ছে এর ফলে বাজারে শাকসবজির যে সরবরাহ কমেছে এবং দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে এমন কিন্তু আমাদেরকে বাজারের যে ব্যবসায়ী তারা বলছেন তো কৃষক প্রস্তুতি নিচ্ছেন আবারও শীতকালীন যে মূল শাকসবজি রোপণের এবং বৃষ্টিপাত দেখেই তারা আবার মাঠে নামবেন এবং শাকসবজি চাষাবাদ শুরু করবেন নাফি কয়েকদিনের বৃষ্টিতে শরীদপুরে আগাম শীতকালীন শাক সবজির ক্ষতি হয়েছে সে খবর জানাতে যুক্ত ছিলেন কাজী জামান